হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? তো আমি এখন রংপুরের প্রাণ কেন্দ্রতে দাঁড়িয়ে আছি, সিটি কর্পোরেশনের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন রংপুর সিটি কর্পোরেশনের সামনে। তো এটা অবাক করা কাণ্ড, হাসি পাওয়া কাণ্ড ঘটেছে। সেটা হলো রাস্তায় পিচ ঢালছে। পিচ ঢালার পর প্রতিটা লোকজনের সবার স্যান্ডেল রাস্তার মধ্যে আটকায় গেছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার স্যান্ডেল, সবার স্যান্ডেল রাস্তার মধ্যে আটকায় গেছে। গাড়ি ঘোড়াও চলাফেরা করতে কষ্ট হচ্ছে। তো প্রশাসন অথবা রংপুর সিটি কর্পোরেশনের কাছে একটাই প্রশ্ন, যে এই দিনের বেলা কেন হুট করে পিচ ঢালা হলো? ঢাললে আপনারা রাতে ঢালতে পারতেন। জনদুর্ভোগ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে মনে করেন স্যান্ডেল টেন্ডেল নিয়ে প্রচন্ড জ্যাম লেগে গেছে। তো এই দেখেন আপনারা, সবার স্যান্ডেল আটকে গেছে আর উঠতেছে না। ভাই কি আর করার, গ্রামের মতো আটার মতো, কিচ্ছু করার নাই। তো সিটি কর্পোরেশনের কাছে অনুরোধ যে নেক্সট টাইমে, যাই হোক সিটি কর্পোরেশন অথবা যার আন্ডারেই হোক, রাস্তার কাজ যারা করতেছে তাদের কাছে অনুরোধ যে রাতের বেলার জন্য কাজগুলো করা হয়, অথবা যখন ছুটির দিন থাকবে 2-3 দিন ওই সময় জন্য কাজগুলো করা না। কারণ এমন দুর্ভোগ আমরা পোয়াতে চাই না। একজন খাঁটি রংপুরিয়া হিসেবে বলতে চাই যে নেক্সট টাইমের জন্য এই কাজগুলো না করা হয়। ধন্যবাদ।